নমস্কার, আমি গায়ত্রী বং ডিশে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো হেলদি এবং টেস্টি কাঁচা মাছের ঝাল। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যেতে পারে। তো চলুন আজকের রেসিপি শুরু করি। কাঁচা মাছের ঝাল করবার জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে 4 পিস কাঁচা মাছ। একটা ছোট্ট টমেটোকে 4 ভাগ করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে নিয়েছি বড় চামচের 1 চামচ সর্ষে, ছোট চামচের 1 চামচ পোস্ত, 4 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, এটা একটু কম ঝাল বাটবার জন্য নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি 1/3 চা চামচ কালো জিরে, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। আর নিয়েছি 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব লবণ আর হলুদ দিয়ে। ছোট চামচের 1 চামচ লবণ, ছোট চামচের 1/2 চামচ হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবার অল্প তেল দেব। এইভাবে 10 মিনিট মতন রেখে দেব। এবার আমি সব মশলাগুলো একসঙ্গে বেটে নেব। সর্ষে, পোস্ত, রসুন, লঙ্কা, অল্প জল দেব, ঢাকনা দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্যাসটা ধরানো আছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1/2 চামচ তেল দেব। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেব। একটু ফুটে উঠুক কালো জিরেগুলো। এবার টমেটোগুলো দিয়ে দেব। দু মিনিট নাড়িয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে নিয়ে জলে গুলে নিয়েছিলাম, তাহলে সর্ষের ছোকাগুলো ভিতরেই থেকে যাবে, পড়বে না। আস্তে করে ঢালতে হবে যাতে চোকাগুলো না পড়ে। এবার লবণ দেব, হলুদ দিয়ে দেব, মিশিয়ে নেব ভালো করে। ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মিশিয়ে নিয়ে একবার ভালো করে। এবার আর ঢাকা দেব না। মাছে ঢাকা দিয়ে রান্না করলে মাছের আঁশটানি গন্ধটা থেকেই যায়। এইভাবে মাছটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে ঢাকনা খোলা অবস্থায় 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। মাছগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ি করে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেব, 1/2 চামচ মতন। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে আমি আরও 1 মিনিট রান্না করব। এতে কাঁচা তেল আর কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো আসে। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার কাঁচা মাছের ঝাল খাবার জন্য একদম রেডি। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।